দিন আগে যে আমার লাভ বার্ডগুলোকে আমি বক্স লাগিয়েছিলাম, বক্স লাগানোর পর আমি তাদের শুরু করে দিয়েছিলাম ডিওয়ার্মিংয়ের পদ্ধতি। প্রথমে দিয়েছিলাম 2 দিন কৃমির ওষুধ, 1 দিন গ্যাপ দিয়ে দিয়েছিলাম লিভারের ওষুধ, 1 দিন গ্যাপ দিয়ে লাগাতার 5 দিন দিয়েছিলাম মাল্টিভিটামিন। 100 ml জলের মধ্যে 3 থেকে 4 ফোঁটা মিক্স করে প্রত্যেক ওষুধই আমার লাভ বার্ডগুলোকে খেতে দিতাম। দেওয়ার সঙ্গে সঙ্গে তারা খুব মজা করে খেত। আজকে থেকে তাদের দেবো ক্যালসিয়াম 500 ml অস্টোবেটের মধ্যে আমি 15 ml মাল্টিভিটামিন মিক্স করে তৈরি করা এই ক্যালসিয়ামটিকে সব ফুডের মধ্যে 4 থেকে 5 ফোঁটা দিয়ে মিক্স করে আমার পাখিদেরকে প্লেটের মাধ্যমে আমার কেজের মধ্যে ঢুকিয়ে দিলাম। আমার লাভ বার্ডগুলো এখন বক্সের মধ্যে ঢুকে থাকে বন্ধুরা। তাদের নেক্সটিং মেটেরিয়াল দিলেই তারা ডিম বাচ্চা করতে শুরু করে দেবে। আপনাদের বাড়িতে যদি পাখি থাকে বন্ধুরা, অবশ্যই ডিওয়ার্মিংয়ের পর ডিম বাচ্চা নেবেন।